ফ্রেন্ডস, ব্যাক টু মাই চ্যানেল। তোমাদের সবাইকে স্বাগত আলোকা ব্লগে। আজকে আমি একটি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি, কাউজিং অ্যান্ড ভমিটিং সাউন্ড চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। তাই চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। একদম চোখের জল দিয়ে
তাই ভিডিওটাকে আর বাড়াচ্ছি না, আমি এখানে ভিডিওটি রাখছি। তাই তোমাদের ভিডিওটি পুরো দেখো, দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার প্লিজ করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে, যাতে আমার ভিডিও সবচেয়ে প্রথমে দেখতে পারো তার জন্য। তাই আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে, তার জন্য টাটা।